হ্যালো এভরিওয়ান। তো দেখো, বাচ্চাদের ঢেকুর তোলানো খুবই কষ্টকর। নিউবর্ন বেবিদের কোনো কোনো বাচ্চা তাড়াতাড়ি ঢেকুর তুলে নেয়, আবার কোনো কোনো বাচ্চা খুব দেরি করে ঢেকুর তোলে। তো তোমরা এই ট্রিকটা ইউজ করে দেখতে পারো। তবে আমি একবারই ট্রাই করেছি, খুব তাড়াতাড়ি ঢেকুর তুলে নিয়েছে। প্রথমে বাচ্চাকে এইভাবে সোজা করে বসাবে, একদম সোজা করে বসাবে, অ্যান্ড দেন পিঠে হালকা হাতে করে নিচ থেকে ওপর এইভাবে তুলবে। তো দেখবে উইথিন 2-3 সেকেন্ডের মধ্যেই বাচ্চা ঢেকুর তুলে নেবে। তো এটা ট্রাই করে দেখতে পারো।